নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি। আজ আপনারা শুনছেন মহাভারত, সনাতন ধর্মের অন্যতম প্রধানতম ধর্মগ্রন্থগুলির মধ্যে মহাভারত, যা অন্যতম প্রধান একটি ধর্মগ্রন্থ। মহাভারতের স্রষ্টা ছিলেন আদি কবি বেদব্যাস মুনি। বেদব্যাস মুনির এক অপূর্ব সৃষ্টি হল মহাভারত। মহাভারত, যা রচিত আছে 1000-এরও অধিকতম শ্লোক এবং আছে 18টি পর্বে বিভক্ত। আজ আপনারা শুনছেন প্রথম পর্ব আদি পর্ব। প্রিয় শ্রোতা বন্ধুরা, আদি পর্বে আপনারা শুনতে চলেছেন আজকের কাহিনী। ইন্দ্রাদি দেবগণের সহিত অর্জুনের যে যুদ্ধ ও ময়দানবের পরিত্রাণের লাভ। তাহলে শুনতে থাকুন মহাভারত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত যা দিয়ে জানাতে ভুলবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। হরে হরে মহাদেব। অবশ্যই শুনতে থাকুন মহাভারত। অতি ক্রোধী পুরন্দর চরে ঐরাবত বজ্র করে ছত্র শোভে শিরে। কপিতে সহস্র আখি লোহিত যে বরণ দেখি। আজ্ঞা দিল যত অনুচরে, আজ্ঞা দিল যত অনুচরে। যত আছো দেবগণ, যত আছে দেবগণ, লয়ে নিজ প্রহরণ। আই সহ আমারও পশ্চাতে। শনিবারে উপহাস তিলেক না করে যে ত্রাস। মম বহন পোড়ায় কে মতে, মম বহন পোড়ায় কি মতে। সহায় জনের সহ বিনাশীব হপ্পবা। এত বলি চলে বজ্রপান। সহপরিবার যত উচ্চে শ্রোবা ঐরাবত। চারি মেঘ 64 মেঘিনী। যক্ষারূঢ় মায়ামতি, চলিল ধনের যে পতি। ভয়ঙ্কর গদা ধরি করে। মহিষে মৃত্যুর নাদ লোকান্তর দণ্ড হাত। চলিল সহিত সহচরে। নিজ নিজ জান রহে, চলিল যতেক গ্রহ। অষ্টবসু অশ্বিনী কুমার। পবন ধনুক ধরি মৃগে আরোহণ করি। ইন্দ্র সহ কহিল আকুসার। চড়িয়া মকর ধ্বজ, চলিল জলের যে রাজ। পাশ অস্ত্র শোভে সভ্য করে, শিখে পৃষ্ঠে আহরণ। শক্তি করে সরানন। চলিল খাণ্ডব রাখিবারে। এই মতো গুটি দেবতা 33 কোটি। আইল গরুর পক্ষী, সঙ্গে লক্ষ যে পক্ষী। রক্ষা হেতু নিজ জাতি জ্ঞাতি গণে। চিত্তে বহু অনুরাগ, আইল অনন্ত নাগ।
কোটি কোটি ভুজঙ্গ সংহতি। আইলো তক্ষক সোনা, ধরে শত শত ফনা। বিষ বৃষ্টি পূর্ণ কইল যে খেতে, যক্ষ রক্ষ ভূত দানা, সহ নিজ নিজ যে সেনা। নানা অস্ত্রে নানা অস্ত্রে শৈল শূল লইয়া। এমত লিখিব কত, ত্রিভুবনে আছে যত। বহে সবে আকাশ জুড়িয়া, বহে সবে আকাশ জুড়িয়া। তবে দেব পুরন্দরে, আজ্ঞা দিল জলধরে। বৃষ্টি করি নিবার যে অনল। আজ্ঞা মাত্র অতি বেগে, সম্বত্তাদি চারি মেঘে। মুষল ধারায় ঢালে জল, মুষল ধারায় ঢালে যে জল। প্রলয় কালের যে বৃষ্টি, যেন মজাইতে সৃষ্টি, যেন মজাইতে সৃষ্টি। শিলা জলে ছাইল আকাশ, মহাঘোর ডাকে ছাড়ে। ঝনঝনা ঘন পরে, তিন লোক লাগিল যে তরাস। দেখি পার্থ মহাবল, না পড়িতে বৃষ্টি জল। শোষক বায়ুষ অস্ত্র এরে, শূন্য অস্ত্র উঠিল সে। শোষকে সলিল শোষে, বায়ব্য সকল মেঘ যে ওরে। মেঘ হইল পরাজয়, মেঘ হইল যে পরাজয়। অতি ক্রোধে দেবা রায়, বজ্রহানে অর্জুন শ্রীকৃষ্ণ। জানি নর নারায়ণে, বজ্র না চলিল যে রণে। বাহুলি আইল ইন্দ্রস্থানে, তবে ক্রোধ দীপরাজ। অস্ত্র ব্যর্থ পায় লাজ। উপারিয়া আনিল যে মন্দর, উপারিয়া আনিল যে মন্দর। হুঙ্কার শব্দ ছাড়ে, যেন স্বর্গ ছিঁড়ে পড়ে। আইছে মন্দর গিরিবর। ইন্দ্রপুত্র দিব্য শিক্ষা, ভরদ্বাজ পুত্র দীক্ষা। অজেয় গান্ডীব ধরে ধনু। ক্ষিপ্রহস্তে এরে বাণ, গিরি করে খান খান। চূর্ণ করে যেন ক্ষুদ্র রেণু, চূর্ণ করে যেন ক্ষুদ্র রেণু। পর্বতে ফেলিল যে ছেদি, চমকিতে জম্ভ ফেইতে। নানা অস্ত্র করে বরিশন, নানা অস্ত্র করে বরিশন। অনেক করিছে রণ নিরাবিতে হুতাশন। কি করিবি তাহার যে গগন। বায়ু অগ্নি
বায়ু অগ্নি ভেন্তি পালা, ইন্দ্রচাল ও ব্রহ্মচাল, পুরুষ মৌতকার সেই লুচি শোল, চক্রবাণ জাটাজাটি, নানা অস্ত্র কোটি কোটি, অর্ধচন্দ্র তোমর ত্রিশূল, অর্ধচন্দ্র তোমর যে ত্রিশূল, তবল সাবল সাঙ্গী, রূপ বনপচে ডাঙ্গে, কুঠার পট্ট বিবহুতর, ভল্ল শের শব্দ ভেদি, কন্তি খর্গ রিপুচ্ছেদি, সূচি সূচি মুখ খটাঙ্কুচে বিস্তর, যেন বৃষ্টি ঘোর বনে, ইন্দ্র ফেলে অস্ত্র, ইন্দ্র ফেলে অস্ত্র শনে, সব নিরাকার ধনঞ্জয়, সব নিরাকার যে ধনঞ্জয়, অগ্নিতে পতঙ্গ যেমন পড়ে, অগ্নিতে পতঙ্গ, অগ্নিতে পতঙ্গ যেমন পড়ে, যেন ভস্ম হইয়ে উড়ে, ক্ষণমাত্র হইল সব ক্ষয়, ক্ষণমাত্র হইল সব ক্ষয়, অগ্নি রাখে নারায়ণ, পার্থ করে মহারণ, পার্থ করে মহারণ, সুরাসুর সবারে নিবারে, দেখি অর্জুনের কাজ, বিস্ময়ে দেবরাজ, দেখি অর্জুনের যে কাজ, বিস্ময়ে দেবরাজ, সুরাসুর আগুনহে ডরে, দেখি দেখি দেব ভঙ্গি আন, ক্রোধে হইল আগু আন, ক্রোধে হইল আগু আন, গর্জিয়া গরুর মহাবীর, গর্জিয়া গরুর মহাবীর, বজ্র সম দন্তে নখে, চলিল যে বিস্তার মুখে, গিরিবারে পার্থের যে শরীর, আকাশে আকাশে গরুর পাখি, আইসে তখনও দেখি, দিব্য অস্ত্রে এরে ধনঞ্জয়, ব্রহ্মশির ব্রহ্মশির নামে যে বাণ, পূর্বে কইল গুরুদান, সকল হইল যে অগ্নিময়, গজ্রে গজ্রে ব্রহ্মশির যে অস্ত্র, গরুর হইল যে ব্যস্ত, পলাইয়া পলাইয়া শ্রেষ্ঠ বিহঙ্গম, নিজ পরিবার সঙ্গ, গরুর দিলে ভঙ্গ, ক্রোধে ধায় যত ভুজঙ্গ, বিস্তারি সহস্র, বিস্তারি সহস্র যে ফন, শ্বাস বহে সমীরণ, গর্জনে শ্রবণে লাগে তালা, গর্জনে শ্রবণে লাগে তালা, বজ্রমুখ 10,120 বর্ষে অবিরত, যেন শ্রাবণের মেঘমালা, ফাল্গুনী জানিল ফণি, গান্ডীব ধনুকুচে টানে, পিপিলিকা নামে বান এরে, নানা বর্ণ নানা রূপে,
পিপীলিকা এক চাপে, সকল ভুজঙ্গে গিয়া বেড়ে। শিখে শিখি নামে দিব্য স্বর, এরে পার্থ ধনুর্ধর, এরে পার্থ ধনুর্ধর। লক্ষ লক্ষ হইল যে ময়ূর, উড়িয়া আকাশ দিয়ে, উড়িয়া আকাশ দিয়ে খণ্ড খণ্ড করি নাকে। রক্ত মাংস বরিশে প্রচুর, নারী সহিতেছে রণ। পাছু হইল ফণিগণ, পাছু হইল যে ফণিগণ। আগু হইল যক্ষের যে ঈশ্বর, কোটি কোটি যক্ষ সাথে, ভয়ঙ্কর গদা হাতে। টাঙ্গারিয়া টাঙ্গারিয়া নীল ধনুর্ধর, ঘন সিংহনাদ ছাড়ে নানা বর্ণ অস্ত্র এরে। মুহূর্তে হইল যে অন্ধকার, না দেখি দিবসপতি যেন আমাবস্যা রাতে। সরজাল ঢাকিল সংসার, যে অস্ত্রে পারে যথোচিত পার্থ স্মরে। দৃষ্টিমাত্রে করিল যে সংহার, অস্ত্র অস্ত্র ব্যর্থ দেখি কোপে, দশনে অধর যে চাপে। গদালয়ে গদালয়ে ধায় বজ্রস্বর, গদালয়ে ধায় ধনেশ্বর। পার্থ এরে বজ্রস্বর, পার্থ এরে বজ্রস্বর। বাজিল যে হৃদয় পর, খসিয়া পড়িল খসিয়া পড়িল যে গদাবর। চিন্তিতিয়া আপন মনে বিমুখ হইল যে রণে। রণতাজে চলিল যে সত্তর, সংগ্রামে সংগ্রামে পাইয়া যে লাজ। বাহুরিল যজ্ঞরাজ নিজ পরিবার সংহতি। এই মতে ধনঞ্জয় সময়ে সময়ে পাইয়া যে জয়। দেবতার করেন যে দুর্গতি, এই মতে ক্রমে ক্রমে অরুণ বরুণ জমে। সবে আসি করিল যে সংগ্রাম, সত্য আদি চারি যুগে নহিল না হবে আগে। সুর নরে যুদ্ধ অনুপম, যুদ্ধে হইল পরিশ্রম। চূর্ণ হইল যে পরাক্রম, যক্ষগণ হইল যে বিমুখ, যক্ষগণ হইল যে বিমুখ। বহু জ্ঞাতিগণ বধে আইল যে পরম পরম ক্রোধে। নির্বাণ করিতে হুত ভোগ, রাক্ষস দানব দানা। ভূত প্রেত আগমনা, অপ্সরে কিন্নরে বিদ্যাধর। মুখেতে উপলা চলে মহারোল কোলাহলে।
পিশাচের সৈন্য ভয়ঙ্কর, বিবিধ আয়ুধ ধরে, ভয়ঙ্কর গদা করে। হেন কেহলয়ে পর্বত যে পাষাণ, মার মার করে ডাকে বৃক্ষ ধরি লাখে লাখে। ধায় কেহ বিস্তারি বাহন, দেখি দানবের যে সৈন্য। বাজাইয়া পঞ্চচন্ন, সুদর্শন এলেন মুরারে। তেজে চক্র শত চণ্ড, ক্ষণমাত্রে লণ্ঠ ভণ্ড করেন দানব গণ মনে। রাক্ষস পিশাচ গজর, বাণে কাটে যে ধনঞ্জয়। কৈলবীর কৈলবীর অগ্নির যে তর্পণ, লিখিবারে পারে কত, সংগ্রামে পড়িল যত। ভঙ্গ দিল ছিল যত জন। এই মতো পুনঃ পুনঃ, এই মতো পুনঃ পুনঃ, সুরাসুর নাগগণ সংগ্রামে করিল যে অবিরাম। হেন কালে বন মাঝে তক্ষক পর্ণক রাজ, তাহার সুত অশ্বসেন শাখা করি হরি হয়। খাণ্ডব তক্ষকালয়ে থাকে নিজ, থাকে সহ নিজ পরিজন। গৃহে রাখি ভাজ্যা পুত্র, গৃহে রাখি ভাজ্যা পুত্র, গিয়াছিল যে কুরুক্ষেত্র। সেই কালে কুদ্রুর নন্দন, আচম্বিত বন দহে, বেরিলেন যে হব্য বাহে। মাতা পুত্রে গণিল যে প্রমাদ, উপায় না দেখে কোলে তো করিয়া যে শিশু। ফণিপ্রিয়া করে যে বিষাদ, অনলে নাহিক যে ত্রাণ। নাহি রক্ষা পাবে প্রাণ, অগ্নিতে ফেলায় হর সর হানি। হৃদয়ে ভাবিয়া দুঃখ, চাহিয়া পুত্রের যে মুখ। কান্দি কহে তক্ষক গৃহিণী, উপায় না দেখিয়ার খাণ্ডবাগ্নি হতে পার। শোনো পুত্র আমার যে বচন, প্রবেশে মোর পেটে। যদি আমার যে কাটে, তুমি যাহো লইয়া যে জীবন। মাতার বচন ধরে উদরে প্রবেশ করে। বায়ু ভয়ে উড়িল যে না কিনে, অন্তরিক্ষ যায় উড়ে, পার্থের সম্মুখে পড়ে। দুই অস্ত্র এরিল যে ফাল্গুনে, এক অস্ত্রে কাটে মুন্ড, পুচ্ছ কাটে 3 খণ্ড। নাগিন পড়িল যে ভূমি তলে, অশ্বসেন উড়ি যায়। পার্থ না দেখিতে যে পায়। ইন্দ্র মোর
ইন্দ্রমোহ কইল মায়া জাল, দেখি পার্থ মহাক্রুদ্ধ, পুন ইন্দ্র সহযুদ্ধ, সরজালে ছাইল যে মেদিনী। ইন্দ্রাচনে মহাবল, চমকিত ত্রিভুবন, আচম্বিত হইল যে শূন্যপাণি। না করো দ্বন্দ্ব, কেন হইল যে মতির ধন্দ। সংবর দেবরাজ, সংবর দেবরাজ, এই নর নারায়ণে সংগ্রাম করিয়াছে জেনে। নাহি হেন ব্রহ্মাণ্ডের যে মাঝে, কোনো প্রয়োজন হেতু যুদ্ধ করো শতদ্রুত। অপমান পরিশ্রম সার, যেই হেতু চিত্তে আছে কুরুক্ষেত্র আগু গেছে। তব সখা কশ্যপ কুমার, তব সখা কশ্যপ কুমার, শূন্যবাণী শুনি ইন্দ্র সহযত শূর বৃন্দ। সমরেতে হইল যে বীরত, স্বর্গে গেল সুরপতি, নাগগণ যে ভোগপতি। যথাস্থানে গেল আর যত, নিষ্কণ্ঠকে হুতাশন, দহন যে খাণ্ডব বন। নানা বর্ণ পশু গণ পুরে, ভক্ষক একঠায়, কেহ কারো চাহে নাই। ভয়ে বিপরীত ডাকো ছাড়ে, কুঞ্জন কেশরী যে কোলে। মৃগ ব্যাঘ্র একস্থলে, সেই কোমাজ্জার সহ বৈশ্য। একত্র মুণ্ডুক নাগে, সঞ্চান না যায় যে বকে। দৃষ্টি নাই শার্দূল মহিষী, প্রলয় অনলে তাপে, ভ্রমে সদা লাফে লাফে। উঠে বড় বৃক্ষের যে ভল্লুক নকুল যত, শিবাগম শত শত। প্রবেশয় বিবর যে ভিতরে, জলেতে যতক বসে, অগাধ সলিল বসে। খেচর আকাশে উড়ি যায়, কোথাও নাহি গো যে ত্রাণ। হুতাশন লয় প্রায়, কৃষ্ণার যৌন কাটেন সবাই। হেন কালে ময় নামে, আছিল তক্ষক যে নামে। ভয়ে পালাইল যায়, পাছে খেতি অগ্নি যে ধায়। যেই ভীতে দেব দামোদর, দানব দেখিয়া হরি, দেবতাগণের যে ওরি। সুদর্শন ছাড়িলেন তার, পাছে ধায় হুতাশন। মহাচক্র সুদর্শন, দানব ঈশ্বর কি পায়। কাতর ডাকই ময়
রক্ষা করো যে ধনঞ্জয়। ত্রৈলক্য বিজয়ী কুন্তী সুত বেরিলে মহাচক্র, ক্ষুদ্র মিনে যেন নক্র, পাছে অগ্নি যেন যমদূত। শব্দ শুনে ধনঞ্জয় ডাকে বলে নাহি ভয়। ভীত হয়ে ডাকে কোনো জন, অর্জুন অভয় দিল, সুদর্শন যে বাড়িলেন। অভয় দিলেন হুতাশন, দানব পাইল যে রক্ষা। বন দহে সর্বভক্কা, সকল করিল ভস্মময়। মনভ্রষ্ট করিল যে ভোগ, খণ্ডিল যে অগ্নির রোগ। সংকল্পে তরিল ধনঞ্জয়, সংকল্পে তরিল ধনঞ্জয়। বিশাল খাণ্ডব বন, নানা বৃক্ষে নানা বর্ণে বৃক্ষগণ। নানা জাতি আছিল যে ঔষধি, পশু পক্ষী নাগ যত, লিখন করিব কত। রাক্ষস দানব যক্ষ আদি, যতেক খাণ্ডব বাসী। পুরী হইল ভস্মরাশি, বহু জ্ঞাতিগণ বধে, আইল যে পরম পরম ক্রোধে। নির্বাণ করিতে হুত ভোগ, রাক্ষস দানব দানা, ভূত প্রেত আগমনা। অপ্সরে কিন্নরে বিদ্যাধর, মুখেতে উপলা জলে, মহারোল কোলাহলে। পিশাচের সৈন্য ভয়ঙ্কর, বিবিধ আয়ুধ ধরে। ভয়ঙ্কর গদা করে, হেন কেহলয়ে পর্বত যে পাষাণ। মার মার করে ডাকে বৃক্ষ ধরি লাখে লাখে। ধায় কেহ বিস্তারি বাহন, দেখি দানবের যে সৈন্য। বাজাইয়া পঞ্চচন্ন, সুদর্শন এলেন মুরারে। তেজে চক্র শত চণ্ড, ক্ষণমাত্রে লণ্ঠ ভণ্ড। করেন দানব গণ মরে, রাক্ষস পিশাচ চর। বাণে কাটে যে ধনঞ্জয়। কৈলবীর অগ্নির যে তর্পণ, লিখিবারে পারে কত। সংগ্রামে পড়িল যত, ভঙ্গ দিল ছিল যত জন। এই মতো পুনঃ পুনঃ সুরাসুর নাগগণ, সংগ্রামে করিল যে অবিরাম। হেন কালে বন মাঝে তক্ষক পন্নগ রাজ। তাহার সুত অশ্বসেন নাম, সখা করি হরি হয়। খাণ্ডব তক্ষ কালয়ে, থাকে সহ নিজ পরিজন।
গৃহে রাখি ভাচ্ছা পুত্র, গৃহে রাখি ভাচ্ছা পুত্র, গিয়াছিল যে কুরুক্ষেত্র। সেই খালে সেই কালে কুদ্রুর নন্দন, আচম্বিত বন দহে, বেরিলেন যে হব্য বাহে। মাতা পুত্রে গণিল যে প্রমাদ, উপায় না দেখে কোলেত করিয়া যে শিশু। ফণিপ্রিয়া করে যে বিষাদ, অনলে নাহিক যে ত্রাণ, নাহি রক্ষা পাবে প্রাণ। অগ্নিতে অগ্নিতে ফেলায় হর সর হানি। হৃদয়ে ভাবিয়া দুঃখ, হৃদয়ে ভাবিয়া দুঃখ, চাহিয়া পুত্রের যে মুখ। কান্দি কহে তক্ষক, তক্ষক গৃহিণী। উপায় না দেখিয়ার, খাণ্ডবাগ্নি হতে পার। শোনো পুত্র আমার যে বচন, প্রবেশে মোর পেটে, যদি আমার যে কাটে। তুমি যাহ লইয়া যে জীবন, মাতার বচন ধরে উদরে প্রবেশ করে। বায়ু ভয়ে উড়িল যে না কিনে, অন্তরিক্ষ অন্তরিক্ষ যায় উড়ে, পার্থের সম্মুখে পড়ে। দুই অস্ত্র এরিল যে ফাল্গুনে, এক অস্ত্রে কাটে মুন্ড, পুচ্ছ কাটে 3 খণ্ড। নাগিন পড়িল যে ভূমি তলে, অশ্বসেন উড়ি যায়, পার্থ না দেখিতে যে পায়। ইন্দ্রমোহ কইল মায়া জাল, দেখি পার্থ মহাক্রুদ্ধ, পুন ইন্দ্র সহযুদ্ধ। সরজালে ছাইল যে মেদিনী, ইন্দ্রাচনে মহাবল, চমকিত ত্রিভুবন। আচম্বিত হইল যে শূন্যপাণি, না করো দ্বন্দ্ব, কেন হইল যে মতির ধন্দ। সংবর দেবরাজ, সংবর দেবরাজ। এই নর নারায়ণে সংগ্রাম করিয়াছে জেনে, নাহি হেন ব্রহ্মাণ্ডের যে মাঝে। কোনো প্রয়োজন হেতু যুদ্ধ করো শতদ্রুত, অপমান পরিশ্রম সার। যেই হেতু চিত্তে আছে কুরুক্ষেত্র আগু গেছে, তব সখা কশ্যপ কুমার, তব সখা কশ্যপ কুমার। শূন্যবাণী শুনি ইন্দ্র সহজত সুর বৃন্দ। সমরেতে হইল যে বীরত, স্বর্গে গেল সুরপতি, নাগগণ যে ভোগপতি। যথাস্থানে গেল আর যত, নিষ্কণ্ঠকে হুতাশন,
দহন চে খাণ্ডব বন, নানা বর্ণ পশু কণ পুরে, ভক্ষ ভক্ষক একঠায়, কেহ কারো চাহে নাই, ভয়ে বিপরীত ডাকো ছাড়ে, কুঞ্জন কেশরী যে কোলে, মৃগ ব্যাঘ্র একস্থলে, সেই কোমাচার সহ বৈশ্য, একত্র মুন্ডুক নাগে সঞ্চান না যায়তে বকে, দৃষ্টিনায় শাদ্রুল মহিষী, প্রলয় অনলে তাপে, ভ্রমে সদা লাফে লাফে, উঠে বড় বৃক্ষের যে ভল্লুক নকুল যত, শিবাগম শত শত, প্রবেশয় বিবরচে ভিতরে, জলেতে যতক বসে, অগাধ সলিল বসে, খেচর আকাশে উড়ি যায়, কোথাও নাহি যে ত্রাণ, হুতাশন লয় প্রায়, কৃষ্ণার যৌন কাটেন সবাই, হেন কালে ময় নামে, আছিল তক্ষক যে নামে। ভয়ে পালাইল যায়, পাছে খেতি অগ্নি যে ধায়, যেই ভীতে দেব দামোদর, দানব দেখিয়া হরি, দেবতাগণের যে ওরি, সুদর্শন ছাড়িলেন তার, পাছে ধায় হুতাশন, মহাচক্র সুদর্শন, দানব ঈশ্বর কি পায়, কাতরে ডাকয়ে ময়, রক্ষা করো যে ধনঞ্জয়, ত্রৈলোক্য বিজয়ী কুন্তী সুত, বেরিলে মহাচক্র, ক্ষুদ্র মিনে যেন নক্র, পাছে অগ্নি যেন যমদূত, শব্দ শুনে ধনঞ্জয়, ডাকে বলে নাহি ভয়, ভীত হয়ে ডাকে কোন জন, অর্জুন অভয় দিল, সুদর্শন যে বাড়িলেন, কেবল রহিল 6 জন, আদি পর্ব ব্যাসদেব কৃত, পাঁচালী প্রবন্ধ গীত, কাশীরাম দাস দেব বিচরণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানেই সমাপ্ত হলো ইন্দ্রাদি দেবগণের সহিত এই যে অর্জুনের যুদ্ধ ও ময়দানবাদের পরিত্রাণ ও লাভের কাহিনী। আপনাদের কেমন লাগলো মহাভারত পাঠ অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্টে লিখতে ভুলে যাবেন না। হর হর মহাদেব। পাশে থাকবেন, শুনতে থাকবেন মহাভারত। নমস্কার, ভালো থাকবেন।